पंचैव नरोत्तमां देवी सरस्वतीं चैव ततो जयमुद्रेत् प्रथमे वन्दिनोऽमि देवगणान् सर्वसिद्धिदातारं हरगौरी वन्दिनो विरिञ्चि नारायण वसिष्ठ वाल्मीकि आदि वन्दिमुनिगान् প্রণমিবা সত্যবীরানি অদহাজিন যাহার কৃপার হয় ভুবনায় অখিল লক্ষ্মী সরস্বতী বন্দী কালী করালিনী সত্যবীর মাখ্যা কাহিনী শুনা শুনা সর্বজন হয়ে একচিত্ত যারে যে পাইবে পরে মনেতে বাঞ্ছিত গরিব ব্রাহ্মণে ছিল মথুরায় ভিক্ষা করি কাটে কাল সুখ নাহি পায় একদিন সেই নিজ ভ্রমিয়া নগর কিছু না পাইয়া ভিক্ষা লইল কাতর বৃক্ষ তলে সে মনে কান্দিতে লাগিল নিজ ভিক্ষার কারণে কান্দিতে কান্দিতে নিজ হইল স্থির দেখিয়া দয়াদ্র বড় হইল সত্যবীর দয়াময় প্রভুদেব সত্যনারায়ণ ফকিরের বেশতারে দিলদর সান লোকে নিজে কয় নারায়ণ শুনো মহাশয় কি কারণে কাঁদ তুমি বসিয়া হেতাই নিজ বলে কি হইবে বলতে তোমায় ফকির বলেন নিজর প্রতিটি বাতায় নিজ বলে নিত্য আমি ভিক্ষা মাগি খাই আজ না পাইল ভিক্ষা দুঃখ ভাবিতাই ফকির কহিল নিজ যাও নিজ ঘরে আমারে পুজো হতব দুঃখ যাবে তুমি নিজ বলে নিত্য পুজি শিলা নারায়ণ তাহা ভিন্ন না করিব ম্লেচ্ছ আচরণ আসিয়া ফকির বলে শুন নিজ বর পুরাণ কোরআনে কিছু নাহি মতান্তর রাম রহিমে যেন নাহি হে ভেদাভেদ জগতে এই দুই জানিবে অভেদ এত বলি নিজ মূর্তি ধরে জগন্নাথ শঙ্খ চক্র গদা পদ্ম ধারি চারি হাত মূর্তি হেরি দ্বিজবর পড়িল ধরণী করিল বজুর স্তব গদা গদমানি দেখিতে দেখিতে পুনঃ ভক্তির হইল দেখি তাহা দ্বিজবর বিস্মিত হইল ব্রাহ্মণ বলেন প্রভু পুজিব তোমায় পূজার পদ্ধতি কিবা বল হে আমায় ফকির বলিল তবে শুন দ্বিজবর পূজার পদ্ধতি হইল যথা বলিল তৎপর বলিতে লাগিল প্রভু ব্রাহ্মণের তরে গম কিংবা তণ্ডুল চূর্ণ সোয়াসেরে সোয়া ছাড়া কলা করিবে আয়োজন সোয়া গন্ডা দুবাগার পান সোয়া পান সোয়া সেরা চিনি কিংবা গুড় আর ক্ষীর তাহাতে সন্তুষ্ট হয় আমি সত্যবীর চিনি আর ক্ষীরকে যার নাই শক্তি তোহার দিয়ে করিবে ভক্তি বসিবে সকল ভক্ত হয় এক মনে ভক্তি ভরে করিবে পূজন পূজা হস্তে ব্রত কথা শুনিবে শ্রবণে ভক্তিতে পূজার শাস্ত্রের অবধানে সত্যবীরে বলি সবে মাথে দিবে হাত নারায়ণ বলিয়া করিবে প্রণিপাত প্রসাদ লইবে সবে শাস্ত্রের বিধান এত বলি নারায়ণ হয় অন্তর্ধান ভক্তিভাবে দ্বিজবর হয় হরসিত কিছু ভিক্ষা করি গৃহে আমার উপনীত ব্রাহ্মণী শুনিয়া সব হয় আনন্দিত পূজা হেতু আয়োজন করে নিধিমতা ভক্তিভাবে পূজা দ্বিজ নারায়ণ পদ প্রভুর কৃপায় দ্বিজ লভিল সম্পদ কাটুলিয়া গণে সবে বিশ্বয় মানিল ভক্তি ঘরে ব্রাহ্মণের জিজ্ঞাসা করিলা ব্রাহ্মণ তাদের বলে বিধান সমস্ত কাটুলিয়া পুঁজিবারে হইল বড় ব্যস্ত সিদ্ধি যে করিল তারা বিধি সহকারে দুঃখ দূর হইল আনন্দ ঘরে ঘরে হতপর সদানন্দ সাধু এক জন কাটুরের সম্পদ দেখিয়া হৃষ্টমান জিজ্ঞাসিয়া সব কথা জানিতে পারিলা শুনিয়া সাধু মনে ভক্তি জপিলা সাধু বলে আদপরা তুল নাহি অন্যনে কন্যা নাই দুঃখ দায় সদা উঠে মনে যদ্যপি আমার এক জনমে তমায়া সত্যদেব পূজা করি আনন্দিত হইয়া এত বলি গেল সাধু অঙ্গীকার করি যথাকালে জন্মে কন্যা পরমা সুন্দরী সত্যনারায়ণ পূজা সে সাধু ভুলিলা যথাকালে কন্যাটি বিবাহ হইয়া দিল তপর সাজাইল সপ্তম দুবার জামাতা সহিত সাধু চলিলা সত্তর দক্ষিণ পাটনে রাজা নাম মলানিধি সেই রাজ্যে সদাগরে বিলাইল বিধি রাজা সম্মাসিয়া তাকে তারণী চাপিয়া প্রমাদ ঘটিল তার সিন্নি নাহি দিয়া রাজার ভান্ডারে মাঝে ধনা দিতেছিল রাত্রিতে আসিয়া সাধুর পরিপূর্ণ হইলাম ছলবে রাজা তার তরি লুট করে শ্বশুর জামাতা লয়ে রাখে কারাগারে রাজা দেশে কোটাল মশানি লয়ে যায় মাত্র অনুরোধে তারা উভে প্রাণ পায় কারাগারে বন্দী থাকে শ্বশুর জামাই কি কহিব উভয়ের দুঃখের সীমা নাই এখানে সাধুর পত্নী আর তার সুতা পতির বিলম্ব দেখি মহাশোকে মুক্তা সংগতি বিনষ্ট হইল পড়িল দুঃখেতে দাসিত্ব করিয়া খায় পরের গৃহেতে একদিন সাধু কন্যা বেড়াইতে গিয়া আনন্দিত দিল গৃহে সিদ্ধি দেখিয়া সব শুনি কন্যা যথা মানত করিল পিতার প্রতি আসে কামনা করিল শ্বশুর জামাতা যথা বন্দী কারাগারে নারায়ণে সত্যকর সেই নিপরে শুনো হে মহারাজ আমার অবচন কলিকালে পুজি আমি সত্যনারায়ণ 10 গুণ ধন দিয়া তুষিবে আদরে এত বলি ধরিলেন আপন মূর্তি স্বপ্ন
দেখি চমকিয়া উঠিল নিপাতি মুক্ত করি সদা করে বহু ধন দিল পরিপূর্ণ করি রাজা বিদায় করিল উঠিতে সাধুর মন সত্যনারায়ণ ফকিরের বেশে পথে দিলাদার আসান ফকিরে বলে শুনয় হে সদাগর ফকিরের কিছু ভিক্ষা দিয়া যাও ঘর শুনি সদাগর তারে অপেক্ষা করিল গরিব সামগ্রিক তুষাঙ্গ রহিল দেখি তাহা সদাগর করে হায় হায় ধরলে ওটায় হয়ে ফকিরের পায় অবশেষে ফকির তাহারে কৃপা কইল ধন ঐশ্বর্য পরিপূর্ণ হইল উতরিল ঘাটে সাধু কইল কলাহার সাধু রমণী কন্যা শুনি কৌতূহল হরিণ সামগ্রী যত ভাণ্ডারে লইয়া সিন্নি করিল সাধু আনন্দিত হইয়া সকালে প্রসাদ দিল জড় করি পানি প্রসাদ ভূমিতে ফেলে সাধুর নন্দিনী তাহা দেখি সত্যদেব পুলকিত হইল পিতামাতা সহিত করি জলেতে ডুবাল হাহাকার করে সবে পড়িয়া ভূমেতে শুনি সাধু কন্যা যায় ডুবিয়া মরেতে এনকালে দৈব পানি হইয়া চন্ডিত সিন্নি ফেলিয়া কন্যা কইলা বিপরীত শুনি কন্যা সেই সিন্নি চাটিয়া খাইলা পিতামাতা সহিত করি আসিয়ায় উঠিতে আনি শ্বাসের সোনার সিন্নি স্বপ্নে কহিল দেব সোনা সাধু তুমি সোনা হতে আটায় সন্তোষ হই আমি স্বপ্ন দেখি সোনাকর পরম হরিষে আটার সিন্নি করি বুঝি সবিশেষে ক্রমেতে প্রচার হইল সবার আলয় ভক্তি ভরে বুঝিলে আশা পূর্ণ হয় এক মনে শুনে তুফা বুঝে নারায়ণ সর্বদুঃখ দূরে যায় শাস্ত্রের বচন সিন্নি মেনে যেই জন হয় তুই মনা গদ্য বিনা হয় সিদ্ধি তাহার কামনা বড় হরিবুল হরিবুল জয় রাম